গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আইছি বাড়িতে। আমি আপনাকে আমাকে বানপানির দেখেন, আমাকে চারিদিকে বানপানি খালার আমি বানপানি দেখামো। এই দেখেন, এই যে পানি কোন রয়েছে। আমি একদম বাড়িতে একদম এই তিরি আসাল পানি, এই তিরি, এই যে এই তিরি পানি আসাল, এই তিরি, এই তিরি পানি আসাল একদম। এরা 2-3 দিন একদম নেমে গেছে গা। এই যে আপনাকে বেশি কথা কম না, আমি আপনাকে খালি দৃশ্যটা দেখামো। দেখছেন তো, এই যে পানি, এই দিন থেকে যাইয়া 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 দেখেন, এই যে আমাকে বাড়ির সাইডের মধ্যে পানি। এই যে দেখছেন তো কত পানি। এই যে আর আপনাকে দেখাই যাও সাইডে পানি। এই যে আমার পালান ক্ষেত কি হয়েছে দেখছেন, এই যে সব মরে গেছে গা, পালান চালান এই যে সব মরে গেছে গা। আর দেখাই, চলেন। এই দেন এই সাইডে একটা নালা নাগাল আছে, এই যে পানি, এই যে সব পানি একদম। ওই যে একটা বেড়া দেখাইছিলাম আপনাকে, যে বেড়া সব ভাঙ্গিয়া পড়ছে সব। এই যে সব পানি, এই যে সব পানি এসে, এই যে ওই যে সব পানি, এই যে পানি। আপনাকে দেখাই, চলন যাই। আপনাকে দেখাই আপনাকে, এই দেড়টা এখনো ভেগ ভেগ হয়ে রয়েছে, শুকায় নাই। এখন আমি দেখাম আপনাকে, চলন যাই বন্ধুরা। দেখুন বানপানি আমরা পথারের মধ্যে আছি, এই দেখেন একদম বরাবর দেখেন, এই যে দেখছেন তো, এই যে দেখছেন তো। ওই যে মানুষ জাল বাইতেছে, এই যে মাছ মাছ, ওই যে দেখছেন তো, ওই যে মাছ মাছ আছে খরতে। এই যে দেখছেন তো কত পানি পানি, এই যে পানি, এই যে দেখছেন না পানি কিরকম পানি। এই দেন পানি পানি, দেখছেন তো ভাইরা। পিছনে পানি, আপনাকে আমি ব্যাক ক্যামেরা মেরা আপনাকে আমি দেখাইলাম। দেখেন কত পানি, গাঁও অঞ্চলের রঙের পানি। খালি নাও নাও সবে খালি নাও দিয়ে খালি চলাচল করে। মেলা পানি বাড়ছিলাম আমাকে এই সাইড দিয়ে। এই দেখছেন তো সব গাছ গুজালি একদম পানিতে, সব গাছ গুজালি একদম শেষ হয়ে গেছে একদম। এই যে সব শেষ হয়ে গেছে গাছগুলো, সুপারি গাছটা যত আছে সব শেষ। এই যে আমার এই যে পিছনের পানি দেখছেন তো কিরম দেখা যাবে এরা, তাহলে আপনারা কমেন্ট করবেন। 3 দিনে একদম পানি একদম নেমে গেছে বাড়তে, মানে একদম 3 দিনই রাস্তা হোকায় নাই, রাস্তা নেই আছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পারলে বেশি বেশি আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকে চলি, বাই।